बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम नतून बचर शुभेच्छा जानिए आजकल वीडियोटी शुरू कर तो बिकेल बेलार हाड़ कापानो प्रचंड शीते एक सुंदर एक रेसिपि निये नास्तार रेसिपि निये आपनादेर माझे चले आसलाम आशा करी भालो लागबे। तो मूल रेसिपिटी हलो एखाने आमी बाँधाकपि कुचि करे निएछि एकदम ही कुचि कुचि करे केटे निएछि। तो ये बाँधाकपिटाके आज के एक पाकुड़ा करब अर्थात बिकेले नास्ता और मूलत आज के रेसिपिटा शुरू करछि बिकेल थेके। तो ये करते आमार जा जा लागछे एकदम सिम्पल भावे आज के पाकुड़ाटा तैरि करब। तो एखाने मयदा दिए दिलाम एखाने मयदा चालेर गुड़ो बा कि बोले कर्नफ्लेक्स सेगुलो आपनारा दिते पारेन। तो हमारे हाथ से जो मदा छो हमें मदा दिए तो एक भलो को लिखे निल तर पेज कुची काचामच धने पता कुची तपर एक मसला दिए मसला तो हमारे स्किप हो गए तो स्किप करते हमें दिए देखने पर दुख पानी दिए पाकड़ा रेडी कर अलरेडी जो बेजे नहीं तो चलो खुबी मजा तो बिकल मसला चाहिए अपना इस समस्त रेसिपिटी तेज करते स्थानीय जो बजार सब जगह बाँधाकपि पा जाए तो सब धरने सब्जी पा जाए तो ये पकोड़ा चाहिए अपना सबा बनिए नीते और ये खेते असम्भव मजा। तो सकाले हमें चले जाब एक छोटो खेला के देखते हमारे खेला खुबी असुस्थ तो आज के देखिए प्लान करते हमारे छोटो आपके लिए तरह जब खेला उद्देश्य तो ये अलरेडी बैरिए पड़ा देख प्राय बेला बजे प्राय साढ़े एगारोटा तो सकाले रान्ना बानना शेष कर बैरिए पड़ा। तो खेलार बाड़ी जे आसले वीडियो तेम एक करी जेहेतु हमें जा मानी अनेक पर ही बसटा दीची तेम एक वीडियो टूडियो करते पारिनी आसले तो खेला छोड़ मुरब्बी मानूष कैमरार सामने आनी इमित असुस्थाड़ा सब जगह आसले वीडियो शूट करा जाए ना तो जैक वोट माथा रेखे हमें वीडियो शूट करी। प्राय काछाची एस गे तो सामने अर्थात बैटालियन एखे आस्ताना गेड़े ये हमारे बड़ो बन मृदु बन प्रोजेक्ट अर्थात एखे हमें खाला तो बन बाड़ी आसार खाला मन के देखते पशापाशी एखे हमारे बन बाड़ी तो ये हमारे बन ही प्रोजेक्ट हमारे मेजर प्रोजेक्ट प्रोजेक्ट ये प्रोजेक्टर मध्य आर्मी बैटालियन जो ट्रेनिंग चले तो एखे तर एक मास ट्रेनिंग चलते तो पशे एक पुकुर आ सूंदर एक जगह बेचे नहीं तो एखे देखल जो अनेकगुला ताबुर मत गड़ ता रेडी कर तपर एखे थके तो पशे टमेटो बागान अर्थात प्रोजेक्टर यह पारे टमेटो लागिए नतून टमेटो धरे खूब सुंदर टमेटोगला तो हमें जावर पथे आसल अनेक टमेटो पेड़ नहीं तरफ आरो अनेक अनेक सब्जी तो यो अवश्य हमें शेयर करब। तो ये हमें चले जाटे एन सोचा जाब हमार खाला तो बुन बसा अर्थात और बाड़ी जे हमें खावा दावा नाम शेष कर तरपे यही तो शेष को चले आसलम सब्जी खेते अर्थात ये हमार खाला तो बुन सब्जी खेत जखन थे डाटा शाक उठिए निल पालंग शाक उठिए निल तो यूल नहीं बाड़ी चले जाब এখন যেহেতু আচারের টাইম প্রায় হয়ে যাচ্ছে আর এটা ছিল আমার খালাতো বোনের বাড়ি এবং বোনের বাড়ি ছিল বসের কোট অর্থাৎ সেখানে
আমরা গিয়েছিলাম আমার অসুস্থ খালাকে দেখতে। তারপরে খালা বললো যে কিছু শাক সবজি উঠিয়ে দেয় খালি, তবে উঠে দিয়ে দিচ্ছে আমার খালা দিয়ে। খুবই বিশাল মাঠ, খুবই ভালো লাগছিল, একটু ঘুরলাম। তারপরে খাওয়া দাওয়া একদিকে নানারকম কিছু আসলে শেয়ার করিনি আর মাঝে কিনে অনেক কিছু আড্ডা মেরেছিলাম কলকাতা থেকে আমার খালামানির সাথে। তারপর আমার খালামানি আমার শরীরটা বেশ একটা ভালো না, তো আপনারা সবাই দোয়া করবেন আমার সকল বিয়ার্স ভাইয়া করে। এরই মাঝে আমার যে মেজো আপা সে চলে আসছে ফ্যামিলির বাসা থেকে, আমরা যে গেছি তো সেই খবর পেয়ে আমার বড়ো চলে আসছে। তো এখন আমরা যাচ্ছি আমার মেজো বোনের বাড়িতে। পুকুরের এই পার আর ওই পার, এই পারে ছিল প্রথম পারে ছিল আমার বোনের বাড়ি, তো চলে আসলাম আমার বোনের বাড়িতে। তো আমরা যেহেতু থাকবো না চলে যাবো, তো বোনের বাড়িতে এসে আমরা কিছুক্ষণ বসলাম। তো আমার বোন একটু নাস্তা দিল, আমরা আবার একটু হালকা নাস্তা খেয়ে একটু সবজি তুলে নিলাম। আমার বোনে অনেক সবজি দিয়েছে, আমার খালাতো বোনে অনেক সবজিগুলো তুলে দিয়েছে, তাজা তাজা সবজি। তো এখন আসরের নামাজ আমরা পড়বো, আসরের নামাজটা পড়ে তারপরে আমরা বেরিয়ে পড়বো। তো এই তো খালি বাড়ি খালি ঘর, একটু ক্যামেরায় বন্দি করে নিলাম আমার বোনের ঘরটা। যদিও এই ঘরটা আর মানে আগের ভিডিওতে দেওয়া আছে, যারা আমার ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই এই বাড়িটা দেখেছেন। ডুপ্লেক্স বাড়ি করেছে আমার বোন, খুবই সুন্দর একটি বাড়ি। তো আমার বোনের বাড়ি হচ্ছে বৈশাখকোট মুন্সি বাড়ি। যেহেতু এখানে আমরা কিছু নাস্তা খেলাম, খেয়ে তারপরে চলে আসলাম। তো অলরেডি বাড়িতেই চলে আসলাম, আসার পরে আমরা যা যা এনেছি তা শেয়ার করতেছি। এখানে মূলার শাক আনলাম, খুবই তরতাজা মূলার শাক আমার বোনের প্রজেক্ট থেকে। তারপরে আরও যা যা এনেছি একটা একটা করে আপনাদের মাঝে শেয়ার করব। তো এখানে ছিল ডাটা শাক, তো ওই ডাটা শাক তারপরে পালং শাক এগুলো এনেছি আমার খালাতো বোন তার নিজের খেত থেকে উঠে দিয়েছে। আর এগুলো খেতে খুবই মজা ছিল আসলে, গাছ থেকে পুরো মানে সোজা মাঠ থেকে উঠিয়ে আনা একদম তরতাজা সবজি। তো এটিতে ছিল না কোনো মেডিসিন, কোনো কিছুই ভেজাল ছিল না, খুবই ফ্রেশ ছিল। তো খেতেও অসম্ভব ভালো হয়েছিল। যেহেতু কাঁচা টমেটো ম্যাস্টা, তারপরে ছিল কাঁচামরিচ, অর্থাৎ এটা ছিল সৈদিয়ান কাঁচামরিচ। তো এই সৈদিয়ান কাঁচামরিচটাও অসম্ভব জাল ছিল। তো এই তো এগুলা নিয়ে আসলাম। তো রোগী দেখতে যে আমরা অনেকগুলো সবজিও আবার আমাদেরকে দিয়ে দিয়েছে তাদের খেতে করা সবজি। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, যারা আমার ভিডিওটি দেখছেন এখনও একটি লাইক দেননি বা ভুলেই গেছেন তো একটি লাইক দিয়ে দিন, আর আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে মানে আমার পাশেই থাকবে। এবং কেমন হয়েছে কমেন্টস করবে। এটা ছিল তারপর দিন বিকেলবেলা একটি নুডলস অর্থাৎ চিকেন নুডলস রোল বানিয়েছিলাম। তো আজ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আর সবাইকে শীতের এই সেই মজার রোলস খেতে খেতে বিরিয়ানি দিচ্ছি সবার কাছ থেকে। সবাই বাড়িতে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।